Hey everyone, welcome back to our new challenge video. আজকে চ্যালেঞ্জটা করার জন্য আমাদের কাছে আছে হচ্ছে তিনটে গ্লাসের মধ্যে টং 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 করে বাজাতে হবে, দিয়ে আমাদেরকে সাউন্ডটা গেস করতে হবে যে ভালো করে বোঝাতে হবে। ভালো করে বোঝাতে হবে টং টং। মানে এই গেমটা 3টে রাউন্ডে হবে। একজনের চোখ বন্ধ থাকবে আর অপরজন মানে টং টং করে বাজাবে। মতলব টং টংটাকে আর কি ভাষায় বলা যায়? টং টং করে বাজাবে। ঢং ঢং। কিছু দিয়ে গ্লাসগুলোতে আওয়াজ করতে হবে। হ্যাঁ, ওই আওয়াজটা শুনে গেস করতে হবে যে কি মানে কোন গ্লাসটা পরপর বাজানো। 3টে গ্লাস থাকবে, তাহলে বলতে হবে কোনটা ফার্স্টে বাজানো হয়েছে, কোনটা সেকেন্ড, কোনটা থার্ড। তো এরকম করে টোটাল 3টে রাউন্ড হবে। 3টে রাউন্ডের মধ্যে যে জিতে যাবে সে তো জিতেই যাবে, আর যে হেরে যাবে তার জন্য একটা আছে আজকে মজাদার পানিশমেন্ট। আমি ঠিক করেছি পানিশমেন্টটা, আমাকে না নিয়ে নিতে হবে। যে গ্লাস নিয়ে আসছে যে টং টং টং। চল ফার্স্টে আমি চোখ বন্ধ করছি। এক দুই তিন। আমি 3টে বাজাইনি, আমি একটাকে দুবার বাজিয়েছি। এটা হচ্ছে চিটিং চিটিং। চলো বাজিয়েছি। তাই মনে হলো একটা জায়গাতে ঢুকছে মনে হচ্ছে। এটা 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 এইটা এইটা এইটা। চলো একবার হেরে গেছি, সেকেন্ড বার। দুবার হেরে গেছি, এবার 3 নম্বর। তো আমি 3টের মধ্যে 3টেই হেরে গেছি। ও যেন 3টের মধ্যে 3টেই হেরে যায়, তাহলে পানিশমেন্টটা নিতে ভালো হবে। বোঝা যাচ্ছে না কি করে বোঝা যাবে? সেটাই। কিন্তু তোর তো অনেক লাভ ভালো, সেই হিসেবে তুই পেরেও যেতে পারিস। ওর মনে হয়। ওরম মনে হয়। ধন্যবাদ। এটা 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 চলে এবার তাহলে সেকেন্ড। ভুল। এটা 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 3 নম্বর। ঠিক বললো? হ্যাঁ, একবার ঠিক বলে দিয়েছি, বেঁচে গেছি। মা দুজন মিলে পানিশমেন্টটা নিলে ভালো লাগতো। একা এন্ড মোমেন্টে এসে ঠিক গেলি। একা পানিশমেন্ট একটা পাগল পাগল ব্যাপার। আমাকে বেশ আনন্দ ছিল, দুজনে একসঙ্গে পানিশমেন্ট নেবো। শেষে এসে সব পাল্টে গেল। রেডি পানিশমেন্টের জন্য? হ্যাঁ, নিজেই পানিশমেন্ট হয়ে গেছে। আজকে পানিশমেন্ট ভেবেছিলাম 1 মিনিট টাইমের মধ্যে হাসতে হবে পুরো পাগলের মতো, সামলে চলবে না, আর কথা বলা যাবে না। এরকম পানিশমেন্ট পেয়ে যাবে। এরকম পানিশমেন্ট হলো হাসতে হবে। হাসাটা আবার কি পানিশমেন্ট? 1 মিনিট কন্টিনিউ কিছু কথা নেই, পাগলের মতন হাসা। হ্যাঁ তুই পারিস, তুই এমনিতে পাগলের মতো হাসিস। তোর হাসি শুনতে আর পারা হয়। তাহলে কি বলছিস, পানিশমেন্ট দিবি না? না না কর, নিজে ভেবেছিস যখন করবি না কেন? 1 মিনিট কি করে হাসবো? হাসির কথা শুনে হাসি আর পাচ্ছে না। এডিট হাসার জন্য না, একটু হাসি পাচ্ছে না। হাসতে শুরু কর, হাসি পেয়ে যাবে। স্টার্ট।
পাচ্ছে না আছে হাসতে হবে কানতে। কাঁদছি মনে হচ্ছে তো। থামলি কেন? আমার কথা বলে দিচ্ছে। আচ্ছা জোরে জোরে হাস। রাবণের মতো। এরকম তুই হাসিস না, তোর হাসির জন্য সবাই পালায়। জানি এখন আমার এই কথা বলছিস কেন? হয়ে গেছে এবার। মানে এখন 1 মিনিট হাসতে হবে শুনে একটু হাসি পাচ্ছিল না। এই পানিশমেন্টটা দুজন নিলে কবে ভালো হতো। আমি কেন নেবো? আমি তো হারিনি। ভেবেছিলাম হারবি। তুই গোল্লা পেয়েছিস, আমি এক পেয়েছি। তো পানিশমেন্ট নিয়ে মানে হেসে লাউনি আরো ভালোই লাগলো। ভালো লাগেনি এখন। আজকে জানি না কেন হাসি পাচ্ছে না। হাসি পাচ্ছে না? এই তো হাসছিস। তো এই ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে। সাবস্ক্রাইব না করে থাকলে এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। বাই।